हेलो स्टूडेंट्स, आज के जो चैप्टर टा करब दैट इज एच सी एल हाइड्रोक्लोरिक एसिड। एखन अब्दि क्लास टेनर जो चैप्टार्स गुलो करेछि सेटा होच्छे पीरियडिक टेबल, केमिकल बॉन्डिंग, एसिड बेसिस एंड सॉल्ट्स और एनालिटिकल केमिस्ट्री। सिलेबासे आमादेर बेसिकाली चारखाना स्टाडी अफ कम्पाउंड आछे, हाइड्रोक्लोरिक एसिड, अमोनिया, नाइट्रिक एसिड एंड सालफ्यूरिक एसिड। तार मध्ये एई भिडियोते आमरा जेटा करब सेटा होच्छे हाइड्रोक्लोरिक एसिड। ना हाइड्रोक्लोरिक एसिड जार फर्मूला होच्छे HCl, एटा बेसिकाली हाइड्रोजेन क्लोराइड गैस एई हिसाबे आमरा पेते पारी। जखन कोनो वोल्केनिक इरप्शन हय तखन एई HCl गैस एटमसफियारे थाके। ना HCl गैस के जे कोनो गैस के आमरा जदि लिकुईफाई करी, लिकुईफाई माने ठंडा करे लिकुईडे कनवर्ट करी, ताहले धरो HCl गैस के जो लिकुईफाई करी ताले तैरी हबे लिकुईफाइड HCl। एबार आम्रा एक जिनिस जानी जे HCl इज बेसिकली एन एसिड, बट ट्रुलि स्पीकिंग लिकुईफाइड HCl दैट इज HCl गैस विच हैज बीन लिकुईफाइड बाय कूलिंग इज नॉट एन एसिड। लिकुईफाइड HCl व्हेन डिसॉल्वड इन वाटर, liquefied HCl when dissolved in water decomposes into H plus and Cl minus, and that thing is an acid. According to the definition of acid, shei sob jinishi hocche acid jara ki solution e H plus ion furnish korte pare. Amra jani je HCl holo ekta polar covalent compound. Polar covalent mane jekhane H ar Cl er moddhe bond sharing hocche, electron sharing hocche, किन्तु इलेक्ट्रॉन क्लाउड टा इलेक्ट्रॉन जेटा शेयर होलो सेटा क्लोरिनेर उपरे क्लोरिनेर दिके एकटु बेशी डिविएटेड थाके, जार जन्य सीएल एर उपरे चले आसे एकटु स्लाइट अमाउंट अफ नेगेटिव चार्ज और एच एर उपरे चले आसे एकटु स्लाइट अमाउंट अफ व्हाट पजिटिव चार्ज। এই HCl কে যদি আমি জলের মধ্যে দিই তাহলেই কিন্তু ওটা ভাঙবে ইনটু H প্লাস এন্ড Cl মাইনাস, না হলে কিন্তু ওটা ভাঙবে না। যেমন লিকুইফাইড HCl when dissolved in water it is an acid because it dissociates into H plus বা ionizes into H plus and Cl minus, but HCl gas liquefied HCl when dissolved in any other solvent rather than water then ওটা কিন্তু ওই সলিউশনটা কিন্তু অ্যাসিড নয়। কারণ ধরো HCl কে যদি আমি এখন অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে দিই, অ্যাসিটিক অ্যাসিড একটা লিকুইড, তার মধ্যে যদি আমি HCl কে ঢালি তাহলে HCl কিন্তু ভাঙবে না ইনটু H প্লাস এন্ড Cl মাইনাস। তাহলে বলতে গেলে লিকুইফাইড HCl কে জলের মধ্যে দিলেই যে মিক্স সলিউশনটা বা যে মিক্সচারটা তৈরি হবে দ্যাট ইজ অ্যান অ্যাসিড। পিওর HCl বা HCl গ্যাস লিকুইফাইড ইজ নট অ্যান অ্যাসিড। তো এইটা নিয়েই আজকে আমরা মানে বেসিক্যালি এই চ্যাপ্টারটা নিয়েই, HCl চ্যাপ্টারটা নিয়ে আমরা ডিসকাস করব, HCl এর ফিজিক্যাল প্রপার্টিজ, তার কেমিক্যাল প্রপার্টিজ আর তার কিছু এক্সপেরিমেন্টসও আমরা দেখব। সো লেটস স্টার্ট উইথ দ্য চ্যাপ্টার হাইড্রোজেন ক্লোরাইড দ্যাট ইজ HCl। সো স্টাডি অফ কম্পাউন্ডস হাইড্রোজেন ক্লোরাইড, hydrogen chloride gas discovery, a solution of hydrogen chloride gas was named muriatic acid. A solution hydrogen chloride gas was when dissolved in water sei je solution ta sei solution ta kei bola hoy ki muriatic acid. In 1648 Glober prepared korechilo HCl gas from rock salt and concentrated H2SO4. 1772 তে জোসেফ প্রিসলি সেটাকে অবটেন করলো পিওর ফর্মে আর এর সলিউশনের নাম দিল মারিন অ্যাসিড, মানে HCl এর সলিউশনের নাম দিল মারিন অ্যাসিড। আর HCl কে বানানো কি বানালো কি করে, রক সল্ট মানে NaCl এর সাথে কনসেন্ট্রেটেড H2SO4 এর রিঅ্যাকশন করিয়ে, যেটা কি পরে আমরা মিউরিয়াটিক অ্যাসিড নামে জানি। In 1810 Davy gave the name hydrogen chloride. Now occurrence hydrogen chloride occurs in free state, kothay thake HCl gas in free state, volcanic gases der moddhe HCl ke paoa jay, abar amader je gastric juice mane stomach theke je gastric juice release hoy tar moddhe amra HCl pai. Now due to difference in electronegativities of H and Cl, jehetu hydrogen ar chlorine er moddhe onektai electronegativity difference ache, shei jonno HCl hocche ekta polar covalent bond.
বা কম্পাউন্ড, আয়নিক বলবো না, পোলার কোভ্যালেন্ট। নাও প্রিপারেশন অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস, কিভাবে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস প্রিপেয়ার করতে পারি? ফার্স্ট অফ অল বাই ময়েস্ট হাইড্রোজেন গ্যাস কম্বাইনিং উইথ ক্লোরিন ইন দ্য প্রেজেন্স অফ ডিফিউজ সানলাইট। যখন ময়েশ্চার লেডেন মানে যে হাইড্রোজেনের সাথে একটু ওয়াটার ভেপার মিক্সড আছে তার সাথে যখন ক্লোরিনের রিয়াকশন করাই ইন দ্য প্রেজেন্স অফ ডিফিউজ সানলাইট, ডিফিউজ মানে ইনডাইরেক্ট সানলাইট, তখন তৈরি হয় কি হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস। রিয়াকশনটা আমরা ডিফিউজ সানলাইটে করাই, ডাইরেক্ট সানলাইটে নয়, কারণ ডাইরেক্ট সানলাইটে করালে রিয়াকশনটা এক্সপ্লোসিভ হবে, ঠিক আছে, আর ডার্কে করালে আবার রিয়াকশনটা নেগলিজিবল হয়ে যাবে। ওই জন্য ইনডাইরেক্ট সানলাইটে রিয়াকশনটা করানো হয়। আর রিয়াকশনে ময়েশ্চার ক্যাটালিস্ট হিসাবে কাজ করে, ওই হাইড্রোজেনের সাথে অ্যাসোসিয়েটেড যে ময়েশ্চার আছে সেটা এই রিয়াকশানে একটা ক্যাটালিস্ট হিসাবে কাজ করছে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, গিনেম আ রিয়াকশন অর গিভ আ রিয়াকশন ওয়্যার ময়েশ্চার অ্যাক্টস অ্যাজ ক্যাটালিস্ট, তখন এই রিয়াকশনটা দিতে হবে। বা বার্নিং জেট অফ হাইড্রোজেন অলসো বার্নস ইন ক্লোরিন ফর্মিং হাইড্রোজেন ক্লোরাইড। নেক্সট হচ্ছে বাই রিয়াকশন অফ মেটালিক ক্লোরাইড উইথ কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড, মেটালিক ক্লোরাইডকে যদি সালফিউরিক অ্যাসিডের সাথে রিয়াকশন করানো হয়, মেটালিক ক্লোরাইডকে যদি সালফিউরিক অ্যাসিডের সাথে কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিডের সাথে, যেমন NaCl-কে যদি আমি কনসেন্ট্রেটেড H2SO4-এর সাথে রিয়াকশন করাই বিলো 200 ডিগ্রি সেলসিয়াস, তাহলে তৈরি হয় সোডিয়াম হাইড্রোজেন সালফেট উইচ ইজ অ্যান অ্যাসিডিক সল্ট, কারণ এর মধ্যে H আছে বলে তোমরা অ্যাসিড বেস সল্ট চ্যাপ্টারে পড়েছ, প্লাস HCl গ্যাস। নেক্সট হচ্ছে গিয়ে দেখো কি দিচ্ছে এখানে, নেক্সট যেটা আমাদের টপিক সেটা হচ্ছে ল্যাব প্রিপারেশন অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস ইজ ক্যারিড আউট বাই হিটিং আ মেটালিক ক্লোরাইড NaCl উইথ কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড H2SO4। তো ল্যাবে সোডিয়াম ক্লোরাইডের সাথে কনসেন্ট্রেটেড H2SO4-এর রিয়াকশন করিয়ে বেসিক্যালি আমরা HCl গ্যাস পাই। দেখতে পাচ্ছ এখানে কন্টেনারে আছে সোডিয়াম ক্লোরাইডের সলিউশন, ওপর থেকে কি করা হচ্ছে, ওপর থেকে কনসেন্ট্রেটেড H2SO4 দেওয়া হচ্ছে, যে HCl গ্যাসটা বেরোচ্ছে সেটাকে এই টিউব থ্রু পাস করানো হচ্ছে। আবার এখানে কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড কেন, কারণ আমরা জানি কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড হলো একটা ড্রাইং এজেন্ট বা ডিহাইড্রেটিং এজেন্ট, যে HCl গ্যাসটা এখান থেকে পাস হচ্ছে তার সাথে কিছু ময়েশ্চার অ্যাসোসিয়েটেড থাকতে পারে, যে ময়েশ্চারকে টেনে নেবে কে, ডিহাইড্রেট করবে কে, এই কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড। এখান থেকে আবার পিওর HCl গ্যাসটা মানে ময়েশ্চার ছাড়া যে HCl গ্যাসটা সেটা এখান থেকে আবার এখানে চলে যাবে, ড্রাই HCl গ্যাস এখানে গিয়ে কালেক্টেড হবে। সো এই হচ্ছে পুরো সিস্টেমটা। না রিয়াকশনটা দেখা যাক, NaCl এর সাথে যদি H2SO4 এর আমরা রিয়াকশন করি বিলো 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে, তাহলে তৈরি হয় NaHSO4 প্লাস HCl। কিন্তু এই রিয়াকশনটাই যদি আমরা অ্যাভাভ 200 ডিগ্রি সেলসিয়াসে করি তাহলে তৈরি হয় Na2SO4 প্লাস 2HCl। ওকে, এখানে রিয়্যাক্ট্যান্ট হিসাবে ইউজ করছি আমরা NaCl আর কনসেন্ট্রেটেড H2SO4, প্রোডাক্ট তৈরি হচ্ছে NaHSO4 আর HCl গ্যাস। ওকে, অবজারভেশনে আমরা কি দেখব, HCl গ্যাস অবটেইনড ইন দ্য রাউন্ড বটম ফ্লাস্ক S, যেটা আমরা এখানে পেলাম, এটা এখান থেকে পাস করে যাবে কোথায়, এই জায়গাটা, HCl গ্যাস যে এখানে তৈরি হলো এটা এর থ্রু, এই টিউব থ্রু পাস করবে এখানে, এখানে কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিড কি করবে, ওই HCl গ্যাসের ময়েশ্চারটাকে টেনে নেবে, আর ড্রাই HCl গ্যাস আবার এই টিউব থ্রু এখানে গিয়ে কি হবে, কালেক্টেড হবে। পিউরিফিকেশন বাই প্যাসেজ থ্রু ওয়াশার বটল A, এই ওয়াশার বটল A এর মধ্যে কি আছে, কনসেন্ট্রেটেড H2SO4, যেটা কি করবে HCl গ্যাসেরকে ময়েশ্চার টেনে নেবে। কিন্তু এই সেটআপটা করার সময় কিছু প্রিকশন রাখা দরকার, রিয়াকশন মিক্সচারকে ইনিশিয়ালি হিট করতে হবে খুব আস্তে, খুব স্লোলি, টু কন্ট্রোল দ্য ইভলিউশন অফ HCl গ্যাস। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যে এই যে ফানেলটা দেখছো এটা যাতে এর মধ্যে রাউন্ড বটম ফ্লাস্কের মধ্যে পুরো চোবানো থাকে, কারণ এই এই টিউবটা যদি একটু ওপরে থাকে তাহলে HCl যেটা তৈরি হবে সেটা এই টিউব থ্রুই ওপরে উঠে যাবে আর এখান অবধি যাবে না। সো ইট ইজ অলওয়েজ প্রেফারেবল যে এই যে থিজাল ফানেলটা সেটা যেন এই সোডিয়াম ক্লোরাইড সলিউশনের ভেতরে পুরো চোবানো থাকে। তো সেটাই বলছে, দেখো দ্য লোয়ার এন্ড অফ দ্য থিজাল ফানেল শুড ডিপ বিলো দ্য অ্যাসিড ইন ফ্লাস্ক S, otherwise HCl gas obtained will escape out from the thiazole funnel. Collection, dry hydrogen chloride gas is collected by the upward displacement of air. ঠিক আছে, মানে এয়ার বেরিয়ে যাবে এই জার থেকে, বেরিয়ে ওপরে কালেক্টেড হবে আর HCl gas নিচে কালেক্টেড হবে, কেননা এই এয়ারের থেকে বেশি ভারী।
So it is heavier than cano upward displacement of air collected হবে কারণ এটা এয়ারের থেকে ভারী জলে কেন কালেক্ট করা হবে না কারণ এটা জলের মধ্যে হাইলি সলিউবল হেন্স নট কালেক্টেড ওভার ওয়াটার এটা একটা ইম্পর্টেন্ট রিজনিং কোয়েশ্চেন আইডেন্টিফিকেশন কি করে বুঝবো যে গ্যাসটা ওখানে আমরা কালেক্ট করেছি ওটা HCl গ্যাস একটা আমি গ্লাসের তৈরি কাচের তৈরি রড নেব আর সেই রডটাকে আমোনিয়াতে চোবাবো সেই আমোন বা আমোনিয়াম হাইড্রোক্সাইডে চোবাবো সেই আমোনিয়াম হাইড্রোক্সাইড বা আমোনিয়া সলিউশনের মধ্যে চোবানো গ্লাস রডটাকে যদি HCl গ্যাসের কাছে আনি তাহলে ডেন্স হোয়াইট ফিউমস তৈরি হবে অফ আমোনিয়াম ক্লোরাইড ঠিক আছে এর থেকে এটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ HCl গ্যাস নেক্সট হচ্ছে গিয়ে দেখবে তোমার Reactants. The metallic chloride preferred for use is NaCl and the acid concentrated H2SO4. কেন আমি NaCl কেই ব্যবহার করছি আর অ্যাসিড হিসাবে কেন only concentrated H2SO4 কেও নিচ্ছি concentrated HNO3 নিচ্ছি না কেন সোডিয়াম ক্লোরাইডকে প্রেফার করা হচ্ছে ল্যাব প্রিপারেশনের জন্য কারণ এটা খুবই চিপ সস্তা আর ইজিলি পাওয়া যায় কনসেন্ট্রেটেড H2SO4 কে ব্যবহার করছি কারণ এটা এমন একটা অ্যাসিড যেটা নন ভোলাটাইল মানে হিট করলে ইজিলি এটা ভেপারাইজড হয় না আর এর বয়লিং পয়েন্টটাও খুব হাই ঠিক আছে HCl এর HCl হচ্ছে আবার ভোলাটাইল ঠিক আছে তো HCl গ্যাসটা ওই জন্য ইজিলি ভেপার হয়ে বেরিয়ে আসতে পারে H2SO4 তখনও ভেপারাইজ কিন্তু হয় না কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড ইউজ করছি না কেন কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড ক্যান নট বি ইউজড ইন প্লেস অফ কনসেন্ট্রেটেড H2SO4 সিন্স ইট ইজ ভোলাটাইল কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিডও হচ্ছে ভোলাটাইল আর এখানে যদি ওপর থেকে আমি কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড ফেলতাম আর নিচ থেকে যদি হিট করতাম তাহলে HCl গ্যাসের সাথে সাথে নাইট্রিক অ্যাসিড ভেপারসও উড়ে আসতো তো সেই জন্য নাইট্রিক অ্যাসিড আমি ব্যবহার করছি না টেম্পারেচার অফ দ্য রিয়াকশন টেম্পারেচারটাকে সবসময় 200 বা তার লেস রাখতে হবে ঠিক আছে তাহলেই তৈরি হবে কি NaHSO4 প্লাস HCl অ্যাবাভ 200 রাখলে কি হবে অ্যাবাভ 200 রাখলে তৈরি হবে Na2SO4 প্লাস HCl এবার তোমাদের প্রশ্ন হবে দু জায়গায় HCl তৈরি হচ্ছে তাহলে বিলো 200 রাখতে বলছে কেন তার রিজনিংটা এখানে দিয়েছে কারণ অ্যাবাভ 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার রাখলে প্রথমত অনেক ফুয়েল ওয়েস্ট হবে যে কাঁচের অ্যাপারেটাসটাতে আমি রিয়াকশনটা করছি সেখানে গ্লাস অ্যাপারেটাসটা ক্র্যাক করতে পারে আর অ্যাবাভ 200 ডিগ্রি সেলসিয়াস রিয়াকশন করালে তৈরি হচ্ছে দেখো সোডিয়াম সালফেট সোডিয়াম সালফেটটা যেটা সেটা একটা হার্ড ক্রাস্ট মানে যেটা সোডিয়াম সালফেট যেটা কি কাঁচের মধ্যে তৈরি হলো ভেজেলের মধ্যে তৈরি হলো সেটা কাঁচের সাথে চিপকে যেতে পারে আর সেটাকে বার করা পরে ডিফিকাল্ট হয়ে যাবে ডিফিকাল্ট টু রিমুভ যার জন্য অ্যাবাভ এই তিনটে রিজনের জন্য অ্যাবাভ 200 ডিগ্রি সেলসিয়াসের রিয়াকশনটা আমরা করি না পিউরিফিকেশন অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে আমরা পিউরিফাই কি করে করতে পারবো যেটা আমরা একটু আগে দেখলাম যে ড্রাইং এজেন্ট আমরা ইউজ করব ড্রাইং এজেন্ট ইউজড ফর ড্রাইং গ্যাসেস শুড রিমুভ অনলি দ্য ময়েশ্চার কন্টেন্ট অফ দ্য গ্যাস বাট নট রিয়াক্ট উইথ ইট হেন্স কনসেন্ট্রেটেড H2SO4 ইজ ইউজড অ্যাজ দ্য ড্রাইং এজেন্ট ড্রাইং এজেন্ট হিসাবে আমি সেই জিনিসকেই ইউজ করতে পারি যেটা কি শুধুমাত্র অন্য জিনিসের থেকে ময়েশ্চারটাকে টেনে নেয় কিন্তু নিজে ওই জিনিসটার সাথে রিয়াক্ট করে না সেই জন্য H2SO4 কখনো HCl গ্যাসের সাথে রিয়াক্ট করবে না খালি HCl গ্যাসের থেকে ময়েশ্চারটাকেই টেনে নেবে ওই জন্য কনসেন্ট্রেটেড H2SO4 আমরা ড্রাইং এজেন্ট হিসাবে ইউজ করছি তাহলে আমার প্রশ্ন হলো বাকি ড্রাইং এজেন্ট যেমন CaO P2O5 এদেরকে ইউজ করছি না কেন এরাও তো ভালো ড্রাইং এজেন্ট তার কারণ CaO HCl এর সাথে নিজে রিয়াক্ট করে যায় P2O5 HCl এর সাথে নিজে রিয়াকশন করে যায় তো সেই জন্য এই ড্রাইং এজেন্টগুলো CaO P2O5 এগুলোকে আমি ইউজ করছি না নাও কালেকশন অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে কালেক্ট করা হয় বাই আপওয়ার্ড ডিসপ্লেসমেন্ট অফ এয়ার কারণ এটা এয়ারের থেকে ভারী সিন্স ইট ইজ 1.28 টাইমস হেভিয়ার দ্যান এয়ার ওকে HCl গ্যাসকে ওয়াটারে কালেক্ট করা হয় না কেন ওয়াটারের উপর কারণ এটা ওয়াটারের সাথে কি হাইলি সলিউবল ইন ওয়াটার 1 লিটার জলের মধ্যে ধরতে পারো 452 লিটার অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস গুলে যায় তাহলে HCl SO2 H2S O2 ক্লোরিন CO2 এই সবগুলো কিছু গ্যাস যারা এয়ারের থেকে হেভিয়ার আবার অ্যামোনিয়া হাইড্রোজেন এগুলো লাইটার দ্যান এয়ার ওকে তো এগুলো কিছু গ্যাসের নাম
মাথায় রাখতে হবে প্রত্যেকটা থেকে একটা এক্সাম্পল ইজ সাফিসিয়েন্ট নেক্সট হচ্ছে প্রপার্টিজ অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস কালার ওডর এন্ড টেস্ট এটা একটা কালারলেস পাঞ্জেন্ট পাঞ্জেন্ট মানে একটু ঝাঁঝালো চোকিং ওডার মানে স্মেল করতে গেলে নাক চোক করে যাবে কাশি হবে স্লাইট শাওয়ার টেস্ট একটু টক ব্যাপার আছে অ্যাসিড যখন ফিজিওলজিক্যাল নেচার এটা নন পয়জনাস যদি ইনহেল করে নাও বেশি অ্যামাউন্টে তাহলে একটা জ্বলবে নাকটা ডেন্সিটি 1.28 টাইমস হেভিয়ার দ্যান এয়ার সলিউবিলিটি হাইলি সলিউবল ইন ওয়াটার লিকুইফ্যাকশন মানে HCl গ্যাসকে লিকুইফাই করা যায় কততে 10 ডিগ্রি সেলসিয়াসে HCl গ্যাসকে লিকুইড HCl এ কনভার্ট করা যায় 10 ডিগ্রি সেলসিয়াস আর 40 ATM প্রেশারে বয়লিং পয়েন্ট ফ্রিজিং পয়েন্ট এগুলো অত লাগে না সিম্পল এক্সপেরিমেন্ট টু শো দ্যাট HCl গ্যাস ইজ হেভিয়ার দ্যান এয়ার কি করে দেখাবে যে এয়ারের থেকে HCl গ্যাস হেভিয়ার দেখো এইখানে একটা ভেজেল ছিল যার মধ্যে একটা ক্যান্ডেল বার্ন করছে মানে এই ভেজেলটার মধ্যে এয়ার বা অক্সিজেন আছে এই ভেজেলের উপর এমন একটা ভেজেল তুমি ইনভার্টেড করলে যে ভেজেলের মধ্যে ড্রাই HCl গ্যাস আছে কিছুক্ষণ পরে দেখা যাবে যে ক্যান্ডেলটা বুঝে যাবে কেন নিভে যাবে বা বুঝে যাবে তার কারণ হচ্ছে যে HCl গ্যাস ভারী এই ভেজেলটাতে জায়গা নিয়ে নেবে এয়ার বা অক্সিজেনটা বেরিয়ে যাবে যার জন্য ক্যান্ডেলটা নিভে যাবে এর থেকেই বোঝা যাচ্ছে যে HCl গ্যাস এয়ারের থেকে ভারী যদি হালকা হতো তাহলে ক্যান্ডেলটা কিন্তু জ্বলত এই এক্সপেরিমেন্টটা খুবই ইম্পর্টেন্ট এক্সপেরিমেন্ট এটা পরীক্ষায় ICSC-তে দেবেই ধরে রাখতে পারো এটাকে বলা হয় কি ফাউন্টেন এক্সপেরিমেন্ট এটা দুটো জিনিস দেখায় একটা হচ্ছে HCl গ্যাস ইজ হাইলি সলিউবল ইন ওয়াটার আর সেই সলিউশনটা HCl গ্যাস ইন ওয়াটার ইজ অ্যাসিডিক ইন নেচার কি করে এটা দেখানো যেতে পারে মন দিয়ে শুনবে এত সবের থেকে ডায়াগ্রাম দেখাটা খুব ইজিয়ার এরকম একটা গোল ভেজেল আছে এখানে এই জায়গাটা হচ্ছে ওয়াটার এই হচ্ছে ড্রপার ঠিক আছে এই গোল জায়গাটার এখানে ড্রাই HCl গ্যাস আছে পুরো ঠিক আছে এখান থেকে একটা টিউব গেছে যে টিউবটা নিচে ব্লু লিটমাস সলিউশনের মধ্যে চোবানো এবারে আমি কি করলাম এই যে ড্রপারটা দেখছো ড্রপারটাকে চিপলাম চিপতে এখান থেকে ওয়াটারটা এই জায়গায় গেল মানে ফাঁকা জায়গায় যেখানে HCl গ্যাস আছে HCl গ্যাস ওয়াটারের সাথে মিক্স আপ হয়ে কি তৈরি করলো HCl অ্যাসিড বা সলিউশন অফ HCl উইচ ইজ অ্যাসিডিক ইন নেচার তাই তো ফলে এই গোল জায়গাটায় গ্যাসের যে প্রেশারটা সেটা একটু হলেও ফল করলো কেন ফল করলো কারণ আগে যা গ্যাস ছিল তার থেকে কিছু অ্যামাউন্ট অফ গ্যাস জলের সাথে কি হয়েছে লিকুইড ড্রপলেটসে ওয়াটার ড্রপলেটসের সাথে মিশে গেছে ফলে এখানে গ্যাসের অ্যামাউন্টটা কমলো কমার ফলে প্রেশার ফল করলো আর আমরা জানি কোনো লো প্রেশার রিজিয়নে অলওয়েজ কি হয় সেটাকে পূরণ করার জন্য অন্য কোথার থেকেও একটা কিছু মুভ করে তো এখান থেকে ব্লু লিটমাস সলিউশনটা এই মুভ করছে যখনই এই জায়গাটা দিয়ে ব্লু লিটমাস সলিউশন বেরোবে সেটা রেড হয়ে বেরোবে কেন কারণ আমরা জানি অ্যাসিডিক এনভায়রনমেন্টে ব্লু লিটমাস পেপার রেড হয়ে যায় তাহলে ব্লু লিটমাস সলিউশনও কী হবে রেড হয়ে যাবে এটার দুটো জিনিস বোঝাচ্ছে একটা হচ্ছে HCl গ্যাস ইজ হাইলি সলিউবল ইন ওয়াটার ব্লুটা ওয়াটারই বোঝাচ্ছে আর এটা লিটমাস সলিউশন বোঝাচ্ছে তো এটা দুটো জিনিস বোঝাচ্ছে একটা হচ্ছে HCl গ্যাস ইজ হাইলি সলিউবল ইন ওয়াটার আর একটা বোঝাচ্ছে যে দ্য সলিউশন অফ HCl গ্যাস ইন ওয়াটার ইজ অ্যাসিডিক ইন নেচার এই এক্সপেরিমেন্টকেই বলা হয় কি ফাউন্টেন এক্সপেরিমেন্ট তাহলে প্রথমে ড্রপার চিপলাম ড্রপার থেকে কিছু ওয়াটার ড্রপলেটস এই ফাঁকা গোল রিজিয়নে গেল যেখানে HCl গ্যাস আছে HCl গ্যাস ওয়াটারের সাথে রিয়াকশন করে HCl সলিউশন তৈরি করলো যার কি অ্যাসিডিক নেচার এবারে কি হলো এই গোল জায়গায় একটা লো প্রেশার রিজিয়ন ক্রিয়েট হলো সেটাকে ঠিক করার জন্য এখান থেকে ব্লু লিটমাস সলিউশন উঠে যাচ্ছে উঠে যেই এখান দিয়ে বেরোচ্ছে সেটা রেড হয়ে বেরোচ্ছে কেন বেরোচ্ছে অ্যাজ বিকজ ব্লু লিটমাস সলিউশন অলওয়েজ চেঞ্জেস টু রেড ইন অ্যাসিডিক এনভায়রনমেন্ট এটার থেকে আমরা এটাই বুঝতে পারছি দুটো জিনিস বুঝতে পারছি সেটা হচ্ছে HCl গ্যাস ইজ হাইলি সলিউবল ইন ওয়াটার আর HCl গ্যাসের সলিউশনটা ইন ওয়াটার ইজ হোয়াট হাইলি অ্যাসিডিক দিস এক্সপেরিমেন্ট ইজ কল্ড হোয়াট দ্য ফাউন্টেন এক্সপেরিমেন্ট নেক্সট হচ্ছে কেমিক্যাল প্রপার্টিজ অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস প্রথমত HCl গ্যাস ইজ নন কম্বাসিবল এ নিজে জ্বলে না নন সাপোর্টার অফ কম্বাসন জ্বলতে হেল্পও করে না লিটমাসের উপরের কি এফেক্টটা হয় ব্লু লিটমাসকে রেডে টার্ন করে দেয় মিথাইল অরেঞ্জ থেকে অরেঞ্জ কালারটা হয়ে যায় পিঙ্ক আর ফেনপথ্যালিন কালারলেস কালারলেসই থাকে যদি অ্যালকালাইন ফেনপথ্যালিন হয় তাহলে পিঙ্ক থেকে কালারলেস হয়ে যায় এগুলো কিছু ইন্ডিকেটার্স থার্মাল ডিসোসিয়েশন
হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে যদি আমি 500 ডিগ্রি সেলসিয়াসের বেশি টেম্পারেচার এ হিট করি তাহলে ওটা ভেঙে যায় ইনটু হাইড্রোজেন অ্যান্ড ক্লোরিন। রিয়াকশনস অফ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস অ্যামোনিয়া গ্যাস আর HCl গ্যাসকে রিয়াকশন করলে আমরা পাই সলিড অ্যামোনিয়াম ক্লোরাইড। এটা একটা খুব ইম্পর্টেন্ট রিয়াকশন যেখানে দুটো গ্যাস রিয়াকশন করে আমরা একটা সলিড পাই। তো পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে, গিভ আ রিয়াকশন ওয়্যার টু গ্যাসেস রিয়্যাক্ট টু ফর্ম আ সলিড, তাহলে এই হচ্ছে তার এক্সাম্পল, টু গ্যাসেস অ্যামোনিয়া অ্যান্ড HCl কম্বাইন টু গিভ আ সলিড কম্পাউন্ড। মেটালস আমরা জানি রিয়্যাক্টিভিটি সিরিজ তোমাদের জানা আছে, কে এন এ সি এ এম জি, এটা আমি আগেও পড়িয়েছি, কে এন এ সি এ এম জি এ এল জেড এন এফ ই পি বি এইচ সি ইউ এইচ জি এ জি পি টি এ ইউ। তো হাইড্রোজেনের ওপরে যে মেটালসগুলো থাকে তারা হাইড্রোজেনকে তার কম্পাউন্ডের থেকে কী করে, ডিসপ্লেস করে দেয়। যেমন জিঙ্ক ইজ অ্যাবাভ হাইড্রোজেন ইন দ্য রিয়্যাক্টিভিটি সিরিজ, সেজন্য জিঙ্কের সাথে HCl গ্যাসের রিয়াকশন করালে জিঙ্ক ক্লোরাইড অ্যান্ড হাইড্রোজেন। আবার ম্যাগনেশিয়াম ইজ অ্যাবাভ হাইড্রোজেন ইন দ্য রিয়্যাক্টিভিটি সিরিজ, HCl এর সাথে রিয়াকশন করলে ম্যাগনেশিয়াম ক্লোরাইড অ্যান্ড হাইড্রোজেন। আগেন আয়রন ইজ অলসো অ্যাবাভ হাইড্রোজেন ইন দ্য রিয়্যাক্টিভিটি সিরিজ, তো Fe প্লাস HCl ইজ FeCl2 অ্যান্ড হাইড্রোজেন। নেক্সট এবার আমরা পড়বো হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড বানাই কি করে, HCl গ্যাসকে ওয়াটারের মধ্যে ঢাললেই যে সলিউশন তৈরি হয় তাকেই আমরা বলি কি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এটাকে আমরা বানাই কিভাবে, ধরো এই একটা ভেজেল আছে, ভেজেলের মধ্যে ওয়াটার আছে, এবার এই HCl গ্যাসকে এই টিউব থ্রু আমি ওয়াটারের মধ্যে যদি ঢালি, ডাইরেক্ট এরকম টিউব থ্রু যদি ঢালি, তাহলে ওয়াটারের এত সলিউবিলিটি HCl গ্যাসের সাথে যে ওয়াটারটা এখানে ব্যাক সাকশন দেখাবে, মানে এখান থেকে উঠে যেই জায়গা থ্রু HCl আসছে যেখান থেকে সেইখান অবধি ওয়াটার চলে যাবে, ফলে রিয়াকশনটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য ব্যাক সাকশন যাতে না হয়, ব্যাক সাকশনকে আটকাতে আমরা কি করি, এই ফানেল অ্যারেঞ্জমেন্ট আমরা ব্যবহার করি। এই ফানেলটা ইউজ করতে কি হয়, ফানেলটা দেখো আমরা ওয়াটার লেভেলের একটু ওপরে, পুরো আমরা ফানেলটাকে ওয়াটারের সাথে সারফেসের সাথে টাচ করাই না, একটু ওপরে ফানেলটাকে রাখি। HCl গ্যাস এখান থেকে পাস করানো হয়, ওয়াটারের হাই অ্যাফিনিটি ফর HCl গ্যাস এ কি করবে, ওঠার চেষ্টা করবে, একটু ওয়াটার উঠবেও, কিন্তু একটু ওয়াটার যখনই উঠবে তখন এই ফানেল আর ওয়াটার লেয়ারের মধ্যে গ্যাপটা দেখো অনেকটা বেড়ে যাচ্ছে। এখানে যতটা গ্যাপ ফানেল আর ওয়াটার লেয়ারের মধ্যে, এখানে তার থেকে বেশি, আর গ্যাপ হয়ে যাওয়াতে কি হচ্ছে, গ্র্যাভিটির জন্য যা জল উঠেছিল সেটা আবার ঝপ করে নিচে পড়ে যাবে, ফলে আর ব্যাক সাকশন হতে পারবে না। তো এই ফানেল অ্যারেঞ্জমেন্ট ব্যবহার করার একটাই উপায়, মানে একটাই অ্যাডভান্টেজ, যাতে কি ব্যাক সাকশন না হয় আর রিয়াকশনটা ভালো মতো করা যায়। স্পেশাল অ্যারেঞ্জমেন্ট, ফানেল অ্যারেঞ্জমেন্ট ইজ ইউজ ফর অ্যাভয়েডিং ব্যাক সাকশন, দ্য ফানেল অ্যারেঞ্জমেন্ট প্রিভেন্টস অর মিনিমাইজেস ব্যাক সাকশন অফ ওয়াটার, একটা হিউজ সারফেস এরিয়া দেয়। দেখো এটার যে সারফেস এরিয়া, এই লম্বা টিউবের যে সারফেস এরিয়া তার থেকে এই সারফেসটা বড়, যত সারফেস এরিয়া বাড়বে তত বেশি HCl গ্যাস ওয়াটারের সাথে গুলতে পারবে, সো প্রোভাইড এ লার্জ সারফেস এরিয়া ফর অ্যাবজর্পশন অফ হোয়াট, HCl গ্যাস। ঠিক আছে, যেটা আমি বোঝালাম তোমাদের সেটাই এই জায়গাটা লেখা আছে। প্রপার্টিজ অফ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা কালারলেস, স্লাইটলি পাঞ্জেন্ট অর্ডার, শার্প শাওয়ার টেস্ট, যতগুলো অ্যাসিড তাদের টক টেস্টি হয়, ক্রোসিভ ইন নেচার, কজেস ব্লিস্টার্স অন দ্য স্কিন, ডেন্সিটি 1.2 গ্রাম পার সিসি, এত কিছুর দরকার নেই, এটা দরকার বয়েলিং পয়েন্টটা। বয়েলিং পয়েন্ট, আ সলিউশন অফ HCl ইন ওয়াটার, HCl গ্যাসকে ওয়াটারের সাথে মেশালে কনস্ট্যান্ট বয়েলিং মিক্সচার তৈরি হয়। ঠিক আছে, কনস্ট্যান্ট বয়েলিং মিক্সচার কাকে বলে, কনস্ট্যান্ট বয়েলিং মিক্সচার হচ্ছে এমন একটা মিক্সচার যে মিক্সচারের কনসেন্ট্রেশন আর চেঞ্জ করা যায় না। ধরো তুমি ল্যাবে জাস্ট HCl তৈরি করেছো, তার মধ্যে অনেক জল আছে, তুমি সেটাকে হিট করতে শুরু করলে তো জলটা উড়ে বেরিয়ে যাবে, HCl গ্যাস থাকবে, ঠিক আছে, আস্তে আস্তে জল বেরোবে আর জলের প্রপোর্শনটা সলিউশনের মধ্যে কি হবে, কমবে, জলটা ভেপার হয়ে উঠতে থাকবে আর সলিউশনের মধ্যে জলের প্রপোর্শন কমবে আর HCl এর কনসেন্ট্রেশন কি হবে, বাড়বে। কিন্তু এমন একটা টেম্পারেচার আসবে, ধরে নাও 109.8 ডিগ্রি সেলসিয়াস, সেখানে সেই টেম্পারেচারটা রিচ করে গেলে যতটা, মানে তখন HCl ইন ওয়াটারের, HCl এর ওয়াটারের মধ্যে যা কনসেন্ট্রেশন, সেই সলিউশন থেকে
HCl আর ওয়াটার দুটোই উঠতে শুরু করে দেবে, মানে এই টেম্পারেচার অবধি রিচ করে গেলে সেই সলিউশনের মধ্যে দিয়ে HCl ও উড়ে যাবে ভেপার হয়ে আর ওয়াটারও উড়ে যাবে, মানে এই টেম্পারেচারের পরে বয়েল করে আর ফার্দার HCl কে কনসেন্ট্রেট করা যাবে না। তো এমন একটা টেম্পারেচারকে বলা হয় কি কনস্ট্যান্ট বয়েলিং মিক্সচার, যে টেম্পারেচারটা রিচ করে গেলে আর ফার্দার জিনিসটাকে বয়েল করে কনসেন্ট্রেট করা যায় না। Hence, dilute HCl cannot be concentrated beyond a certain concentration by boiling of the dilute acid. একটা পার্টিকুলার টেম্পারেচার রিচ করে গেলে তারপরে বয়েলিং করে একটা ডাইলুট HCl কে তুমি আর কনসেন্ট্রেট করতে পারো না একটা পার্টিকুলার লেভেল যাওয়ার পরে। হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যাজ অ্যান অ্যাসিড, এটা আমি তোমাদের অনেক আগেই শুরুতেই বলেছি যে অ্যাসিড সেই যে কি সলিউশনে কি দেয় H+ আয়ন্স দেয়, ঠিক আছে। এইচ সিএল কে জলের মধ্যে মেশালে ওটা দেয় কি H+ আর Cl-, তাহলে এইচ সিএল ইন ওয়াটার ইজ অ্যাসিডিক ইন নেচার। এই পয়েন্ট আমি পড়ছি, দেখো, আ সলিউশন অফ হাইড্রোজেন ক্লোরাইড ইন ওয়াটার, ওয়াটার একটা পোলার সলভেন্ট, যেটা কি HCl, যেটা কি পোলার HCl, যেটা কি পোলার কোভ্যালেন্ট মলিকিউল, তাকে ভাঙে ইনটু H+ এন্ড Cl-, সেই জন্য HCl এর অ্যাকুয়াস সলিউশন অ্যাসিডিক প্রপার্টি দেখায় আর সেটা হচ্ছে একটা ইলেকট্রোলাইট। তাহলে HCl হলো একটা কোভ্যালেন্ট কম্পাউন্ড যেটা কি ওয়াটারের মধ্যে আয়নিক হিসাবে কাজ করে, কিন্তু HCl গ্যাসকে যদি আমি কোনো অর্গ্যানিক সলভেন্টের মধ্যে দিই, HCl গ্যাসকে যদি আমি কোনো অর্গ্যানিক সলভেন্টের মধ্যে দিই, যেমন যদি টলুইনের মধ্যে দিই, তাহলে টলুইন হলো কি একটা অর্গ্যানিক সলভেন্ট, একটা অর্গ্যানিক কম্পাউন্ড, আর অর্গ্যানিক সলভেন্টের মধ্যে HCl কখনোই ভাঙবে না ইনটু H+ অ্যান্ড হোয়াট Cl-, যার জন্য হাইড্রোজেন ক্লোরাইড ইন টলুইন ইজ নট অ্যাসিডিক ইন ওয়াটার, বাট হাইড্রোজেন ক্লোরাইড ইন ওয়াটার ইজ অ্যাসিডিক ইন নেচার। টিপিক্যাল প্রপার্টিজ অফ আ ডাইলুট অ্যাসিড, অ্যাসিডের সাথে অ্যাক্টিভ মেটালের রিয়াকশন করলে আমরা কী পাই, সল্ট অ্যান্ড হাইড্রোজেন, অ্যাসিডের সাথে বেসের রিয়াকশন করলে সল্ট অ্যান্ড ওয়াটার, অ্যাসিডের সাথে কার্বোনেট বা বাইকার্বোনেটের রিয়াকশন করলে সল্ট ওয়াটার আর CO2, অ্যাসিডের সাথে সালফাইট বা বাইসালফাইটের রিয়াকশন করালে সল্ট ওয়াটার সালফার ডাইঅক্সাইড, অ্যাসিডের সাথে সালফাইডের রিয়াকশন করালে সল্ট আর হাইড্রোজেন সালফাইড। যে রিয়াকশনগুলো আমি বললাম সেগুলোই এখানে দেওয়া, ম্যাগনেশিয়াম জিঙ্ক আয়রন তিনটেই হাইড্রোজেনের থেকে ওপরে রিয়াক্টিভিটি সিরিজে, HCl এর সাথে রিয়াকশন করলে রেসপেক্টিভ সল্ট আর হাইড্রোজেন লিবারেটেড হচ্ছে, অ্যাসিডের সাথে বেসের রিয়াকশন করালে আমরা জানি মেটালিক অক্সাইড অ্যান্ড হাইড্রোক্সাইডস আর বেসেস, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটা বেস, রিয়াকশন করলে কি হয় সল্ট অ্যান্ড ওয়াটার। যে কোনো মেটালিক কার্বোনেটের সাথে HCl এর রিয়াকশন করলে কি হয় রেসপেক্টিভ সল্ট ওয়াটার অ্যান্ড হোয়াট CO2। ইফারভেসেন্স অফ CO2 সিন উইচ টার্নস লাইম ওয়াটার মিল্কি, এই যে গ্যাসটা লিবারেটেড হচ্ছে এটা CO2 কী করে বুঝবো, কেননা সেটা লাইম ওয়াটারকে মিল্কি টার্ন করে দেয়, কিন্তু KMnO4 সলিউশনের কালারটা কিন্তু কোনো চেঞ্জ করে না। আবার বাইকার্বোনেট, যে কোনো মেটালিক বাইকার্বোনেটেরও রিয়াকশন যদি HCl এর সাথে করি তাহলে সল্ট ওয়াটার আর CO2 তৈরি হয়। যে কোনো মেটালিক সালফাইট এর রিয়াকশন যদি HCl এর সাথে করি তাহলে রেসপেক্টিভ সল্ট ওয়াটার আর SO2 তৈরি হয়। বাইসালফাইটেরও নিলে, যেমন ধরো NaHSO3, দ্যাট ইজ সোডিয়াম বাইসালফাইট, এটার যদি আমি রিয়াকশন করাই উইথ HCl তাহলে সল্ট ওয়াটার আর SO2 তৈরি হয়। মেটালিক সালফাইড যেমন সোডিয়াম সালফাইড, আয়রন সালফাইড, এদের যদি আমি HCl এর সাথে রিয়াকশন করাই তাহলে রেসপেক্টিভ সল্ট আর H2S তৈরি হয়। সিলভার নাইট্রেট এর সাথে HCl এর রিয়াকশন করালে হোয়াইট PPT অফ সিলভার ক্লোরাইড, এর একটা ইম্পর্টেন্ট অবজারভেশন কোয়েশ্চেন, সিলভার নাইট্রেটের সাথে HCl এর রিয়াকশন করালে হোয়াইট PPT অফ সিলভার ক্লোরাইড অ্যান্ড HNO3, লেড নাইট্রেটের সাথে HCl এর রিয়াকশন করালে হোয়াইট PPT, চকি হোয়াইট বলতে পারো, চকি হোয়াইট PPT অফ লেড ক্লোরাইড অ্যান্ড নাইট্রিক অ্যাসিড তৈরি হয়। এটা খুব ইম্পর্টেন্ট রিয়াকশন, এটা পরীক্ষায় দেবেই, 100% লিখে নিতে পারো। সোডিয়াম থায়োসালফেট যার ফর্মুলা Na2S2O3, সে যখন HCl এর সাথে রিয়াকশন করে তখন আমরা পাই সোডিয়াম ক্লোরাইড, SO2, ইয়েলো সালফার পার্টিকলস আর H2O। এটা পরীক্ষাতে প্রত্যেকবারই দেয়, হোয়াট উইল বি ইওর অবজারভেশন ওয়েন সোডিয়াম থায়োসালফেট রিয়াক্টস উইথ HCl, তখন আমাদের লিখতে হবে এই রিয়াকশনটা, লিখতে হবে ইয়েলো পার্টিকলস অফ সালফার আর সিন। এই রিয়াকশনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফ্রম এক্সামিনেশন পয়েন্ট অফ ভিউ। নেক্সট হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড রিয়াকশন উইথ অক্সিডাইজিং এজেন্ট, অক্সিডাইজিং এজেন্ট যারা অন্যকে অক্সিডাইজ করে আর নিজে কি হয় রিডিউসড,
HCl কে অক্সিডাইজ করা, কোন কিছুকে অক্সিডাইজ করা মানে কি তার মধ্যে হয় অক্সিজেন ঢুকিয়ে দেওয়া বা হাইড্রোজেন বার করে নেওয়া। তো HCl এর থেকে হাইড্রোজেন বার করে নিলেও সেটা অক্সিডেশন, ঠিক আছে? তাহলে HCl এর থেকে হাইড্রোজেন বার করে নিলে কি পড়ে থাকবে? ক্লোরিন। আর HCl এর থেকে হাইড্রোজেন বার করার কাজগুলো কারা করে? এরা, এই MnO2, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, PbO2, Pb3O4, KMnO4, এরা সবাই হচ্ছে অক্সিডাইজিং এজেন্ট, যারা HCl কে অক্সিডাইজ করে দেয় কিসে? টু ক্লোরিনে। যেমন এখানে রিঅ্যাকশন গুলো দিয়েছে MnO2 + 4HCl গিভিং MnCl2 H2O + Cl2, সবই এগুলো অক্সিডাইজিং এজেন্ট যারা কি HCl কে ক্লোরিনে অক্সিডাইজ করছে। এখান থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে হাউ উইল ইউ প্রুভ দ্যাট HCl কন্টেন্স ক্লোরিন, ঠিক আছে? তখন এই কটার মধ্যে যে কোনো একটা রিঅ্যাকশন দিতে পারো, কেননা দেখো এখানে কারোর মধ্যেই ক্লোরিন নেই, তাহলে এই যে ক্লোরিনটা রেডিশ গ্রিনিশ ইয়েলো গ্যাস ক্লোরিন, এই ক্লোরিনটা কার থেকে আসছে? নিশ্চয়ই HCl এর থেকেই আসছে। আবার প্রশ্ন আসতে পারে হাউ উইল ইউ প্রুভ দ্যাট HCl কন্টেন্স হাইড্রোজেন। দেখো এখানে যারা যারা অক্সিডাইজিং এজেন্ট আছে রিঅ্যাকশন সাইডে, তাদের কারোর মধ্যে হাইড্রোজেন নেই, কিন্তু প্রোডাক্টে ওয়াটার তৈরি হচ্ছে, ওয়াটারের মধ্যে কি থাকে? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনটা কার থেকে এসছে? HCl এর থেকে। সো এই এই যে রিঅ্যাকশনগুলো, এগুলোকে তিনভাবে বলা যেতে পারে। শো দ্য অক্সিডাইজিং রিঅ্যাকশন অফ হাইড্রোজেন ক্লোরাইড টু ক্লোরিন, বা প্রুভ দ্যাট HCl কন্টেন্স ক্লোরিন, বা প্রুভ দ্যাট HCl কন্টেন্স হাইড্রোজেন। এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাকোয়ার এজিয়া এটা পরীক্ষাতে দেবেই দেবে। ইউ পিপল ক্যান নোট, অক্সিডাইজিং এজেন্ট যেমন কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড, এই কনসেন্ট্রেটেড নাইট্রিক অ্যাসিড একটা ভেরি ইউজফুল আর ভেরি ইম্পর্টেন্ট অক্সিডাইজিং এজেন্ট, যেটা HCl কে অক্সিডাইজ করে দেয়। অ্যাকোয়ার এজিয়া হচ্ছে মিক্সচার অফ ওয়ান পার্ট অফ কনসেন্ট্রেটেড HNO3, ওয়ান পার্ট অফ কনসেন্ট্রেটেড HNO3 অ্যান্ড থ্রি পার্টস অফ কনসেন্ট্রেটেড HCl। তো ওয়ান পার্ট অফ কনসেন্ট্রেটেড HNO3 আর থ্রি পার্ট অফ কনসেন্ট্রেটেড HCl এর মিক্সচার করালে তৈরি হয় নাইট্রোসিল ক্লোরাইড, H2O আর নেসেন্ট ক্লোরিন। নেসেন্ট ক্লোরিন মানে জাস্ট তৈরি হওয়া ক্লোরিন, যেটা এখনো মলিকিউল হিসাবে কনভার্ট হওয়ার সময় পায়নি। এই নেসেন্ট ক্লোরিন কি করে? নেসেন্ট ক্লোরিন গোল্ড বা প্ল্যাটিনামের সাথে রিঅ্যাকশন করে দেয়। আমরা জানি গোল্ড প্ল্যাটিনাম এগুলো কি, এগুলো হলো নোবেল মেটালস, এরা কারোর সাথে রিঅ্যাকশন করে না। ধরো তুমি একটা তোমার সোনার চেন গলার থেকে খুলে অ্যাকোয়ারেজিয়া মানে নাইট্রিক অ্যাসিডের ওয়ান পার্ট আর কনসেন্ট্রেটেড HCl এর থ্রি পার্ট এরকম একটা সলিউশনের মধ্যে চুবিয়ে দিলে, তুমি দেখবে সোনাটা পুরো ওই সলিউশনের মধ্যে গুলে গেছে। তো সোনা বা প্ল্যাটিনাম এগুলো হচ্ছে নোবেল মেটালস, এগুলো কারোর সাথে রিয়্যাক্ট করে না, কিন্তু অ্যাকোয়ারেজিয়ার সাথে কিন্তু রিয়্যাক্ট করে যায়। ফলে নিজের সোনা বা প্ল্যাটিনামের জিনিস কখনো কারোর হাতে দেবে না, অ্যাকোয়ারেজিয়ার মধ্যে রিয়াকশন করিয়ে দিলে তোমার সোনাটা বা প্ল্যাটিনামটা পুরো নষ্ট হয়ে যাবে। দ্য নেসেন্ট ক্লোরিন রিয়্যাক্টস উইথ নোবেল মেটালস ফর্মিং দ্য করেসপন্ডিং সলিউবল ক্লোরাইডস, হেন্স অ্যাকোয়ারেজিয়া ডিজলভ নোবেল মেটালস এক্সাম্পল গোল্ড অ্যান্ড প্ল্যাটিনাম উইচ আর ইনসলিউবল ইন অল আদার অ্যাসিড। সব অ্যাসিডে গোল্ড আর প্ল্যাটিনাম হচ্ছে ইনসলিউবল। গোল্ডের উপরে প্ল্যাটিনামের উপরে তুমি শুধু নাইট্রিক অ্যাসিড, শুধু সালফিউরিক অ্যাসিড ফেলো কিছু হবে না, কিন্তু এই মিক্সচারের মধ্যে এই সোনা বা প্ল্যাটিনাম দিয়ে দিলে সেই জিনিসটা কিন্তু তোমার সোনা বা প্ল্যাটিনাম নষ্ট হয়ে যাবে। নেক্সট হচ্ছে টেস্ট ফর হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিডের টেস্টটা কি? হাইড্রোক্লোরিক অ্যাসিডের সামনে যদি তুমি আমোনিয়া গ্যাস এনে ধরো, বা আমোনিয়াম হাইড্রোক্সাইড গ্লাস রড, এমন একটা কাঁচের তৈরি রড যাকে তুমি আমোনিয়াম হাইড্রোক্সাইড সলিউশনে চুবিয়েছো, সেটা যদি তুমি HCl এর সামনে আনো, তাহলে ডেন্স হোয়াইট ফিউমস অফ আমোনিয়াম ক্লোরাইড তৈরি হবে। কিন্তু পরীক্ষায় যেটা দেয় সেটা হচ্ছে এইটা, সিলভার নাইট্রেটকে HCl এর সাথে রিঅ্যাকশন করালে তৈরি হয় হোয়াইট পিপিটি অফ HCl, এটা তো আমরা আগেই পড়েছি। এই হোয়াইট পিপিটি অফ HCl এটা এক্সেস NH4OH এ সলিউবল, যেটা কি তৈরি করে সলিউবল ডাইঅ্যামাইন সিলভার ক্লোরাইড আর ওয়াটার। AgNO3 অ্যাডেড টু ডাইলুট HCl অলসো ডিস্টিংগুইশেস ডাইলুট HCl ফ্রম ডাইলুট HNO3। এটা পরীক্ষা দিতে পারে, গিভ আ কেমিক্যাল টেস্ট টু ডিস্টিংগুইশ বিটুইন ডাইলুট HCl অ্যান্ড ডাইলুট HNO3। তাহলে কি লিখতে হবে? ডাইলুট HCl এর মধ্যে AgNO3 রিঅ্যাকশন করে এই পুরো জিনিসটা দেয়, ঠিক আছে? কিন্তু ডাইলুট নাইট্রিক অ্যাসিডের সাথে AgNO3 কিন্তু রিঅ্যাকশন করে না। দিস ইজ আ টেস্ট উইচ ক্যান ডিস্টিংগুইশ ডাইলুট HCl অ্যান্ড ডাইলুট নাইট্রিক অ্যাসিড। আবার এটা একটা টেস্টও যা দিয়ে আমি ক্লোরাইড বোঝাতে পারি। দিতে পারে প্রশ্ন, গিভ আ টেস্ট
टू आईडेंटिफाई क्लोर सी एल माइनस मैं क्लोराइड आयन तक तुम यो रिएक्शन लिखते पारो परपर एम एन ओ टू मैंगानीज अक्साइड मैंगानीज डाइक्साइडर साथ कन्सनट्रेटेड एच सी एल रिएक्शन कराले ग्रीनिश येलो गैस क्लोरिन पाई रिएक्शन प्रूव दैट एच सी एल कन्टेंस क्लोरिन एटाओ एकटा टेस्ट फर एच सी एल यूजेस अफ हाइड्रोक्लोरिक एसिड एट यूजेस लेखा आछे एटा तुम्हारा निजेराई पढ़े नीते पारबे एटा एमन बोझानोर किछु नहीं सो दिस एंड्स द चैप्टर एच सी एल एबार आमी तोमादेर किछु होमवर्क्स एखान थेके देबो सेगुलो करा तोमादेर काज सो ভিডিওটাকে ভালো করে গো থ্রু করবে একবার দেখবে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জিজ্ঞেস করবে হোমওয়ার্কস গুলো করবে তোমাদের টেস্ট টের যা মার্ক সেটা আমি থার্সডে বাই থার্সডে দেব আর আবার আমরা নেক্সট সানডে বা মানডে আমাদের নেক্সট চ্যাপ্টারটা আমরা স্টার্ট করব সো টেক কেয়ার টাটা